হ্যাঁ আগে পাটটা ব্রেক ধরতে হলে আগে বাম হাতেরটা, তারপর ব্রেক চাপ পায়েরটা, তারপর হাতেরটা। পিক আপ আস্তে আস্তে বেশি হইব, একটু পিক আপ এত কম না, মোটামুটি একটু বেশি হইব। নতুন হুন্ডা হলে চলতো, কিন্তু পুরান হুন্ডা তো এর লেগে একটু পিক আপ বেশি হইব, আবার এত না। করে দেখেন, একটু খেয়াল করলে এই